হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। xiaomi ফোনে ম্যানুয়ালি আপডেট প্যাকেজের অপশনটি অনেক সময় মিসিং থাকে। এই আপডেট প্যাকেজ অপশনটি কীভাবে ইনেবল করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো। এর জন্য ভিডিওটি সম্পূর্ণ ভালো মতো দেখতে থাকুন। সেটিং অন করার পরে অ্যাবাউট ফোন থেকে সিস্টেম আপডেটে ক্লিক করার পরে আমরা 3 ডট আইকনে ক্লিক করে দেখব যে এখানে অপশনটি নেই, চুজ আপডেট প্যাকেজ অপশনটি নেই। এই অপশনটি কীভাবে ইনেবল করবেন সেটি দেখা দিচ্ছি। ঠিক এই জায়গাটা 4-5 বার ট্যাপ করে রাখতে হবে, তাহলে অপশনটি চলে আসবে যাদের ফোনে অপশনটি পাওয়া যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন অপশনটি চলে এসেছে। এখানে ক্লিক করার পরে আপনি যে রম ডাউনলোড করেছেন লেটেস্ট রমটি, সেটি ম্যানুয়ালি আপনি সিস্টেম আপডেট করে দিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক গুরুর সাথেই থাকবেন।